আসসালামু আলাইকুম। কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঝটপট একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ফুলকপির বড়া বা চপ। ফুলকপির এই বড়াগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর এটা তৈরি করা একেবারে সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট করে বিকেলের নাস্তার জন্য তৈরি করে নেওয়া যায়। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপিটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু ছোট টুকরো করে নিয়েছি এগুলোকে। এখন এই ফুলকপিগুলো আমি একেবারে কুচি করে কেটে নেব। ফুলকপিগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ফুলকপিটা আমি বটি দিয়ে কেটেছি, একেবারে মিহি করিনি। এটা গ্রেটার দিয়ে গ্রেট করেও নেওয়া যাবে, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে একেবারে মিহি হয়ে যাবে। আমি একটু দানা দানা রেখেছি বড়, সেভাবেই কেটে নিয়েছি। আর এখানে 3 কাপ পরিমাণ ফুলকপি হবে কাটার পরে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটা দিলে খেতে ভালো লাগবে, গাজর বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেব, 5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি এখানে। মরিচের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আর দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিলে বড়াগুলো অনেক সুস্বাদু হবে খেতে। ডিম ছাড়াও তৈরি করে নেওয়া যাবে। হাফ চা চামচ দিয়ে দেব টালা জিরার গুঁড়া। 1/4 চা চামচ দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। লবণ দিয়ে দেব স্বাদ মতো আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্য। হলুদের গুঁড়া বাদ দিয়েও তৈরি করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। মিশ্রণটা মাখাতে এখানে কোনো পানি দিচ্ছি না, যে ডিমটা দিয়েছি এটা দিয়েই মাখা হয়ে যাবে। ডিম ছাড়া যদি কেউ তৈরি করতে চান সেক্ষেত্রে এখানে পানি দিয়ে মিশ্রণটা মেখে নিতে হবে। আর মিশ্রণটা একটু শক্ত আঠালো করে মেখে নিতে হবে, যেন খুব বেশি নরম না হয়। মিশ্রণটা যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো ভালোভাবে মচমচে হবে না। মিশ্রণটা একটু শক্ত এবং আঠালো টাইপের করে মেখে নিলে এই ফুলকপির বড়াটা অনেক মচমচে হবে। আমি এখানে কোনো চালের গুঁড়া ব্যবহার করিনি, চাইলে এখানে একটু চালের গুঁড়া দেওয়া যায়। ফুলকপির মিশ্রণটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, একটু আঠালো এবং শক্ত করে, যাতে করে বড়ার শেপগুলো দিতে সুবিধা হয়। অতিরিক্ত নরম হয়ে গেলে বড়ার শেপ দেওয়া যাবে, তবে এগুলো অনেকটা নরম নরম থাকবে, বেশি মচমচে হবে না। এখন অল্প অল্প করে ফুলকপির মিশ্রণ নিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এখন এই গরম তেলের মধ্যে আমি ফুলকপির মিশ্রণটা এরকম ছোট ছোট করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। অল্প আঁচে ভেজে নিতে হবে, যেন বড়াগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয় এবং ভাজাটাও হয়ে যায়। আর বড়াগুলোকে আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। এপিট ওপিট করে উল্টে দিয়ে খুব সুন্দর করে দুপাশটায় ভেজে নিতে হবে। ফুলকপির এই বড়া বা চপ অনেকভাবেই তৈরি করা যায়। আজকে যেভাবে তৈরি করলাম এটা খুবই সহজ একটা পদ্ধতি, আর এটা তৈরি করতেও খুব কম সময় লাগে। ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই বড়াগুলো। ফুলকপির এই বড়াগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে। চাইলে এই বড়াগুলো কিন্তু ভাত দিয়েও পরিবেশন করা যায়, সাদা ভাতের সাথে দারুণ লাগে খেতে। এপিট ওপিট উল্টে দিয়ে আমি ফুলকপির বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর এটা অনেক বেশি মচমচেও হয়েছে। এখন বড়াগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব, আর বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার মচমচে ফুলকপির বড়া বা চপ। টমেটো সস দিয়ে ফুলকপির এই বড়াগুলো গরম গরম খেতে দারুণ লাগে। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।